Assalamu alaikum everyone. Kita khora shokol asoni bala and welcome to another new video. So aske ami duijon bayre ami response khora chesta kormo. Duijon bay amare comment korson. Ekjon bay amar like permanently taina amar video dekhon onek din dori and taina amare continuously khoira de bay apni jodi ekta video banaita income or ufre koto dekha income. So asha kori aske tainor answer ta ami doar chesta kormo and arekjon bay yo Bangladesh theke comment korson je bay আমি যদি কানাডা আই আমার 10 বছরের এক্সপেরিয়েন্স আছে ট্রাকিং এর উপরে সো আমি আইলে কানাডার মাঝে ট্রাক যদি কিনি নিজে তাইলে কিভাবে আমি আপনার কত টাকা ইনকাম করতে পারমু এন্ড মানে কত টাকা একটা ট্রাকের কস্ট হইব সো ইনশাআল্লাহ আমি ভিডিওর মাঝে আপনারে এক্সপ্লেইন করার চেষ্টা করব সো ফার্স্ট অফ অল ভাই আপনি যেটা জানতে চাইছেন ইনকাম যে আসলে এক্স্যাক্টলি একটা ট্রাকার কত টাকা মান্থলি ইনকাম এটা কিন্তু হওয়া খুবই টাফ বিকজ ইনইলো আপনার ডিফারেন্ট ক্যাটাগরির কাম আছে কেউ হইলো নয়া ড্রাইভার কেউ হইলো পুরান ড্রাইভার কেউ ফ্ল্যাট বেড কাজ করে কেউ আপনার ড্রাইভ এন্ড বক্স যেটা এগুলার কাজ করে সো ডিফারেন্ট ক্যাটাগরির কাম আছে এন্ড ডিফারেন্ট স্যালারি বাট কেউ দরকা সিটিজ কাজ করে আবার কেউ দরকা হাইওয়ের মাঝে কাজ করে সিটিত কাজ হলে দরকা আপনি লোকালের মাঝে কাজ করবা আপনি সকালে গেলা যেটা আমি করি সকাল 5টায় 6টায় স্টার্ট করলা কোনদিন লাইক 7টার সময় আর্লি মর্নিং স্টার্ট করলা আপনার বিকালে 5টা 6টার দিকে শেষ হয়ে যাব আর যারা হাইওয়ের মাঝে কাজ করে তারা দরকার একটা ট্রিপ লইয়া গেলা এক সপ্তাহ আপনার রোডের মাঝে থাকা লাগে কাজ ওইরকম ট্রাকের মাঝে ওইরকম ব্যবস্থা আছে বেড টেড সব কিছুই আছে সো ইনশাআল্লাহ এগুলা নিয়ে পরে আমার চ্যানেলে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবো ট্রাকের ভিতরে একটা ট্যুর লইয়া ইনশাআল্লাহ এগুলো আপনারা দেওয়ার চেষ্টা করবো বা দেখানোর চেষ্টা করবো সো দরকার এক্স্যাক্টলি দ্য অ্যামাউন্ট এটা হওয়া খুবই টাফ কারণ নয়াসা ড্রাইভার হলে 1 লাখ স্যালারি আবার যাবার এক্সপিরিয়েন্স আছে কাজর তারা কিন্তু অন্য লাখান স্যালারি তারা সবসময় একটু বেশিটাই পায় আবার যারা সিটিজ কাজ করে দরকার সিটির যে কাজ করেন যদি আপনি দরকার ইনোর মাঝে আবার 2 ক্যাটাগরির কাজ আছে কেউ আবার ব্রোকারের আন্ডারে কাজ করে কেউ আবার দরকার ডাইরেক্ট কোম্পানির লগে কাজ করে দরকার আমার এক্সপিরিয়েন্স যেটা আমি শেয়ার করি যদি ফার্স্টে আমি কাজ পাওয়ার পরে আমি ব্রোকারের মাধ্যমে কাজে গেছিলাম কারণ আমার অনেকগুলা কোম্পানি লইরো না বিকজ আমার এক্সপিরিয়েন্স নাই সো আমি ব্রোকারের আন্ডারে কিছুদিন কাজ করলাম তো ব্রোকারের আন্ডারে কাজ করার পরে তারা আমারে লাইক কইছে যে তোমার কাম এরকম সকাল থেকে বিকাল মানডে টু ফ্রাইডে কাজ করবাই এন্ড তোমারে আমরা অত টাকা স্যালারি দিমু $18 পার আওয়ার সো আই ওয়াজ লাইক সারপ্রাইজ দেন আফটার হি সে ওকে তুমি 3 মাস কাম করার পরে তোমারে আমি $20 পার আওয়ার স্যালারি দিমু সো আমি বললাম ঠিক আছে কাজ করলাম বাদে 3 মাস পরে আমি কাজটা সাইছি দেখি যে আমি কাজ কইরা পরিশ্রম কইরা আমার যেটুকু বেনিফিট পাওয়ার কথা এতটুকু পাইরাম না সো ব্রোকার আন্ডারে কাজ করার কারণে সো আমি বাদে সাইছি এখন আমি কিন্তু সুইচ করছি আপনারা সকলেই জানেন বা সকলেই দেখরা আমার ভিডিও দেখেন আমি এনডি ট্রান্সপোর্টের লগে কাজ করি তো আমি এনডি ট্রান্সপোর্টের লগে কিন্তু এখন কাজ করি যেটা হচ্ছে আপনার ফ্ল্যাট বেডের কাজ করি সো তারা এখানে যাওয়ার পরে তারা আমার 3 মাস এক্সপিরিয়েন্স থাকার পরে তারা নিছে সো নেওয়ার পরে তারা এখানে কিন্তু ডিফারেন্ট তারা আমার প্রথমে কইছিল যে আপনার মন্ট্রিয়াল টু টরন্টো বা ক্যালগারি আর নাইলে মানে আমেরিকা করার লাগি পার্টনারশিপ সো আমি চিন্তা করলাম যেহেতু আমার ফ্যামিলি আছে বা এভরিডে আমার বাসা যাইতে হয় সো আমার দ্বারা এটা সম্ভব না আমি সিটিত করতাম হইব তো সিটির মাঝে তারা আমার কইছে 2 ধরনের স্যালারি আছে সেউরে তারা দরকার আপনার $23 করে দেয় সেউরে $21 করে দেয় সো ডিফারেন্ট বিকজ এটা হলো কোম্পানি একলাহান কিন্তু ফলো করেন যেন কোম্পানি একলাহান স্যালারি দেয় কিন্তু আপনারে আবার বড় কোম্পানি ব্রোকারের আন্ডারে সবসময় কিন্তু একটু কম হয় বাট ব্রোকারে মানুষগুলারে নিয়ে তারা কোম্পানির ভিতরে হারায় আর কি যেটা আমরা বাংলা ভাষায় হয় দালালের মাধ্যমে কোম্পানি তারায় কারণ ডাইরেক্টলি অনেক সময় কোম্পানিগুলো আপনার নিতে চায় না এক্সপিরিয়েন্স না থাকলে সো যারা দরকার এক্সপিরিয়েন্স বেশি আছে 3 বছর 2 বছর তারা কিন্তু সবসময় স্যালারিটা একটু বেশি থাকে আর আপনি যদি মাইলসে কাজ করেন তে মাইলসে কাজ করলে আপনার দরকার আপনার কোনো কোম্পানি দেয় 50 সেন্ট মানে আপনি দূরে গেলে একটা ট্রিপ লাগাই বা একটা ট্রিপ যদি আপনি 5 দিনও লাগাইন মিনিমাম আপনি $2,000 থেকে $2,500 ইনকাম করতে পারা এক সপ্তাহ বাট ডিপেন্ড আপনার কত দূর হয়ে যায় কতটুকু মাইলস আপনি দৌড়াইরা অনেকে আবার পার্টনারে যার অনেকে সিঙ্গেল যার এটা হইলো আপনার যার যে ব্যক্তিগত কেউ পার্টনার বালা পায় কেউ একলা বাজারে আর সিটির যেগুলা কাজ হয় মোস্টলি এগুলো হইলো বাই আওয়ারলি তো আওয়ারলি দিলে আমি আপনার যেটা কইলাম কোনো কোম্পানি আপনার $21 করে দেয় $22 করে দেয় $23 করে দেয় আবার ব্রোকারও গেছে গেলে তারা আবার কম দেয় সো আশা করছি আপনি মোটামুটি একটা ধারণা পাইছেন যে সিটিত কাম করলে কিন্তু ওই রকম আওয়ারলি দরকার স্টার্টিং স্যালারি আপনার $21 $22 $20 ওই রকম দেয় ডিপেন্ড করে কোম্পানিগুলোর উপরে সে কত টাকা স্যালারি দেয় বড় কোম্পানিগুলো নিলে ভালো স্যালারি দেওয়ার চেষ্টা করে আর আপনার হাইয়ের মাঝে যারা কাজ করে তাদের স্যালারি হইলো ওই রকম মানে আপনার
মানে পার মাইল হিসাবে দেয় 55 সেন্ট পার মাইল সো আশা করি আপনি বুঝছেন এন্ড এক্স্যাক্টলি দ্য অ্যামাউন্ট মান্থলি কত টাকা এটা হওয়া কিন্তু খুবই টাফ বিকজ নতুন ড্রাইভারও 1 লাখ আর্নিং সিস্টেম আবার যারা ফুরান তারা কিন্তু আর্নিং সিস্টেম আরো লাখান বিকজ তারা অনেক বেশি কাজ করে মাইলসে দৌড়ায় সিটির যারা কাজ করে তারা আবার দরুকা বাই আওয়ারলি করে আওয়ার মধ্যে স্যালারি অনেক সময় কম থাকে হ্যাঁ অনেকেই আপনার দরুকা যেমন আমার ফ্রেন্ড আছে মোহাম্মদ ভাই যে আলজেরিয়ান খুব ভালো মানুষ সে কিন্তু আবার দরুকা আপনার আমেরিকা যায় উনি কিন্তু 1 লাখ করে তো উনি মোটামুটি আমার যেটা একটা ধারণা দিছে কইছে লাইক 6 থেকে 7,000 ডলার যদি আপনি বেশি হার্ড ওয়ার্ক করেন তাইলে লং ডিস্টেন্স করলে করা সম্ভব বাট আপনি কাজ করতে হবে ওরকম দুমাইয়া আর লোকালও যেটা আমি যদি আপনার ধারণা দেওয়ার চেষ্টা করি যেহেতু আমি লোকালও কাজ করি লোকালও যদি আপনি কাজ করেন মিনিমাম আপনি 4 থেকে 5,000 ডলার কামাইতে পারবা যদি আপনি ওইরকম মানে কাজ করেন বেশি যদি হার্ড ওয়ার্ক করেন ডিপেন্ড করে ভাই আপনি কতটুকু কাম করবা আপনি এটা তো দুনিয়ার নিয়মে আপনি বেশি হার্ড ওয়ার্ক করবা বেশি টাকা আর্নিং করবা আপনি যদি কইন আমি একটু ফ্যামিলির সময় দিই একটু রিল্যাক্সলি কাম করি তাইলে আপনি ধরুকা ইউনো আপনি লাইক 3-4,000 ডলার তো আপনি কামাইতে পারবা চোখ মুজা তো মোটামুটি আশা করি আপনার একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি আর একটা জিনিস যদি হয় ড্রাইভারের স্যালারিও 1 লাখ আপনার ড্রাইভেন হইলে ও দেখো একটা ছবি দেখানি ওটা হইল গিয়ে ড্রাইভেন আর ফ্ল্যাট বেডের স্যালারি হইলে 8 লাখ ওটা হইল গিয়ে ফ্ল্যাট বেড সো ফ্ল্যাট বেডের সবসময় একটু বেশি স্যালারি দেয় কোম্পানি হলে বিকজ ফ্ল্যাট বেডের কামটা অনেক পরিশ্রমিক হয় অনেক হার্ড ওয়ার্ক হয় সো আশা করছি মোটামুটি আপনি একটা ধারণা পাইছেন স্যালারি সম্পর্কে কত টাকা আর্নিং করা সম্ভব এখন যদি আমি আর একটা বাইর আনসার দেওয়ার চেষ্টা করি যে ভাই আপনি জানতে চাইছেন আপনার 10 বছরের এক্সপিরিয়েন্স আছে এখন আপনি কানাডা আইতে চারা কানাডা ট্রাক লইতে চারা ট্রাকিং এর উপরে আপনি বিজনেস করতে চাইরা ফর এক্সাম্পল খান যেমন অনেকেই ট্রাক কিনে করে বিজনেস করে রেন্টো ডিলার কোম্পানি হল লগে সো এখানেও কিন্তু অনেকগুলো ব্যাপার স্যাপার আছে ভাই ধরোকা ফার্স্ট অফ অল আপনি কানাডা আইলে যে কোনো দেশের যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে কাম হইতো না বিকজ আপনার এক্সপিরিয়েন্স থাকলে ওখানে ইয়া ওখানে তাদের রুল মতোই আপনি লাইসেন্স লইতে পারা হ্যাঁ এক্সপিরিয়েন্স হইলে একটা জিনিস কাজ হইবে আপনি কোনো কোম্পানিতে গেলে আপনার তারা এক্সাম নিব এক্সাম নেওয়ার পরে এক্সপিরিয়েন্স থাকলে সত্যকারে এক্সাম এক্সপিরিয়েন্স থাকলে আপনি হয়তো বা বালা করলে ফাঁস করবা দেন তারা আপনার জব দিব দেন আপনি ফর এক্সাম্পল একটা ট্রাক যদি কিনেন একটা ট্রাকের প্রাইস ডিপেন্ড এখন আপনি ধরোকা ট্রাক ফুরান আছে নয়া আছে ম্যানুয়াল আছে অটোমেটিক ট্রান্সমিশন আছে ডিপেন্ড করে আপনি কোন ধরনের ট্রাক কিনতে চাইরা ফর এক্সাম্পল আমি যদি আপনার একটা ধারণা দেওয়ার চেষ্টা করি যে আপনি কোনো ট্রাক পাইবা আপনি ধরোকা 30,000 40,000 ট্রাক পাইবা আবার কোন কোন ধরোকা যেগুলা 2016-17 তারপরে আপনার 14 ডিপেন্ড করে কন্ডিশনের উপরে 30-40,000 টাকায় পাইবা ট্রাক কোনো কোনো ম্যানুয়াল ট্রাক আবার 20,000 টাকায় আছে 15,000 টাকায় আছে ম্যানুয়াল ট্রাক যেগুলা একটু ফুরান আর নয়া ট্রাকও যদি আপনি দেন অটোমেটিক ট্রাকও আপনার 50,000 টাকা 60,000 টাকা দইরা তো আরো হাইয়ার অ্যামাউন্ট আছে আপনার যেত বেশি অ্যামাউন্ট হাই অত বালা ব্র্যান্ড নিউ লইলে আপনি 1 লাখ টাকা পর্যন্ত ট্রাক আছে ট্রাকের উপরে এক প্রাইস তারপরে আপনার টেইলার শো লইলে আরো প্রাইস আপনার সো এইগুলা ডিপেন্ড করে আসলে আপনি কিতা এক্স্যাক্টলি লইতে চারা কোন ধরনের ট্রাক লইতে চাইরা এটা এখানতই আপনার ব্যক্তিগত ব্যাপার না আপনি কিতা লইতে চারা সো আশা করছি আপনি মানে আমার আনসারটা পাইছেন না আশা করি আমি আপনার এক্সপ্লেইন করতাম পারছি যে আপনি নয়া ট্রাক নিলে ওইরকম একটা প্রাইস হইব আর ফুরান ট্রাক নিলে ওইরকম একটা প্রাইস হইব অটোমেটিকের দরকার একটা প্রাইস আবার ম্যানুয়াল ট্রাকের একটা প্রাইস সো আশা করি আপনারা আমি বুঝাইতে পারছি and আপনারা clear about that so I hope you guys enjoyed this video if you do please subscribe to my channel and thank you so much everyone for watching my video and please keep your support thank you guys and I'll see you in the next video bye